হেই গাইজ, আসসালামু আলাইকুম। বৃষ্টির মধ্যে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আকাশটাও মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এরই মাঝে আজকে আমি এই জমানো পানির মধ্যে থেকে টয় ভেহিকলস কালেক্ট করব। দেখো আমার সামনেই রয়েছে কিন্তু একটা অসাধারণ কালারের একটা বাস্কেট। আর এই পানির মধ্যে দেখো কত টয় ভেহিকলস দেখতে পাচ্ছি আমি। ফার্স্টে আমি এই দিকটায় চলে যাব। এখান থেকে কিন্তু আমি টয় ভেহিকলসগুলোকে কালেক্ট করা শুরু করে দিব। প্রথমেই কিন্তু পেয়ে গিয়েছে একটা রেসিং মডেলের টয় কার। অসাধারণ একটা ল্যাম্বরগিনি মডেলের টয় কার। দেখো এখানে বড় একটা স্পয়লার, খুবই চমৎকার একটা রেসিং মডেলের টয় কার। তো এটাকে নিয়ে নিচ্ছি আমার এই বাস্কেটের মধ্যে। দেন আমি কিন্তু সামনের দিক থেকে এই টয়েসটাকে নিয়ে নিব হাতে। দেখো ওয়াও, পানিগুলো কিন্তু জমে রয়েছে, বৃষ্টির পানি। আর তারই মধ্যে থেকে আমি এই কালারফুল টয় ভেহিকলসগুলোকে কালেক্ট করে ফেলবো। দেখো এখানে রয়েছে একটা মিক্সার ট্রাক, 6 হুইলার একটা মিক্সার ট্রাক, বেশ কালারফুল একটা 6 হুইলার টয় মিক্সার ট্রাক। খুবই চমৎকার কালার কম্বিনেশন। 6টা চাকার সাথে মিক্সার ট্রাকটিকে কালেক্ট করে ফেললাম বাস্কেটে। দেন দেখো ওয়াও, এখানে কিন্তু রয়েছে একটা জিপ কার, বেশ কালারফুল একটা জিপ কার। এখানে দেখো একটা বাম্পার, অসাধারণ স্পেয়ার হুইল দেখতে পাচ্ছ পেছনে। খুবই কালারফুল একটা জিপ কারকে আমি কিন্তু এই পানির মধ্যে থেকে কালেক্ট করে ফেললাম। আর এখন কিন্তু বাস্কেটে নিয়ে নিচ্ছি ফ্রেন্ডস। দেখো আমার বাস্কেটটা কিন্তু আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে আজকের টয় ভেহিকলস দিয়ে। দেখো এখান থেকে একটা এসইউভি মডেলের টয় পুলিশ কারকে হাতে নিয়ে নিচ্ছি। অসাধারণ একটা এসইউভি মডেলের টয় পুলিশ কার, অসাধারণ, পুরোপুরি রিয়েলিস্টিক, একেবারেই বাস্তবের পুলিশ কারগুলোর মতো কিন্তু দেখা যাচ্ছে এই পুলিশ কারটিকে। একটা এসইউভি মডেলের টয় পুলিশ কার, এটাকেও কিন্তু নিয়ে নিলাম। দেন সামনে মুভ করছি। ওয়াও, এখানে দেখো এখানে কিন্তু রয়েছে আরও একটা ট্রাক ভেহিকল। আর এটা কিন্তু একটা অ্যানিমেল ক্যারিয়ার ট্রাক। এটাও কিন্তু 6টা চাকার সাথে 2টা কালারের চমৎকার একটা কম্বিনেশন, পিঙ্ক আর অরেঞ্জের। 6টা চাকার সাথে এই অ্যানিমেল ক্যারিয়ার ট্রাকটিকেও কিন্তু আমি কালেক্ট করে ফেলবো বাস্কেটে। দেন দেখো ফ্রেন্ডস, এই পাশটা থেকে আমি মিনি সাইজের টয়টাকে কালেক্ট করে ফেলবো। এটা কিন্তু একটু মিনি সাইজের একটা ট্রাক ভেহিকল। আর এটার পার্টটা কিন্তু আনঅ্যাটাচ হয়ে গিয়েছে। আমি দেখি একটু ট্রাই করি এটাকে অ্যাটাচ করার জন্য। দেখো এটাকে কিন্তু আমি অ্যাটাচ করে ফেলেছি অলরেডি। একটা ডাম্প ট্রাক, যেটা হচ্ছে একটা কনস্ট্রাকশন ডাম্প ট্রাক, খুবই চমৎকার কালার কম্বিনেশনের সাথে একটা অসাধারণ ডাম্প ট্রাক। এটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার এই বাস্কেটে। আর তারপরেই কিন্তু এখান থেকে বিগ সাইজের একটা টয়, দেখো দেশি ভেহিকল রিক্সা, যেটা পা দিয়ে চালাতে হয়, একটা দেশি ভেহিকল, চমৎকার একটা কালারের সাথে রিক্সা। দেখো অসাধারণ, একেবারেই অসাধারণ। সাউথ কন্টিনেন্টের কয়েকটা কান্ট্রিতে তোমরা দেখতে পাবে এই রিক্সাগুলো, এটা পা দিয়ে চালাতে হয়। তারপরে কিন্তু আমি সামনে চলে যাচ্ছি ফ্রেন্ডস। ওয়াও, এখানে দেখো আরও একটা বিগ সাইজের টয়েস, একটা হেলিকপ্টার। আর এটা কিন্তু একটা পুলিশ হেলিকপ্টার, অনেক বড় সাইজের। আর কালার কম্বিনেশনটা কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক একটা কালার কম্বিনেশন। দেখো পুলিশ ইউনিটের একটা পুলিশ হেলিকপ্টারকে আমি কিন্তু কালেক্ট করে ফেললাম। আমার বাস্কেটটা কিন্তু অলরেডি ফুল হয়ে গিয়েছে। আর এবার এইদিকে যাব। এইদিকে যেয়ে কিন্তু আমি আরও একটা ট্রেন ইঞ্জিনকে কালেক্ট করে ফেলছি। খুবই চমৎকার কালারের একটা ট্রেন ইঞ্জিন। দেখো নাইস, একেবারেই আই ক্যাচি কালারের সাথে রয়েছে এই ট্রেন ইঞ্জিনটি। তো এটাকেও নিয়ে নিলাম। আর তারপরে এখান থেকে কালেক্ট করে ফেলবো আমি আরও একটা টয়েস। আর এটা হচ্ছে একটা ইলেকট্রিক অটো রিক্সা, খুবই কালারফুল একটা ইলেকট্রিক অটো রিক্সা, যেটা ব্যাটারিতে চালিত একটা ইলেকট্রিক অটো রিক্সা। নাইস কালারের সাথে রয়েছে এই ইলেকট্রিক অটো রিক্সাটি। আর তারপরেই কিন্তু চলে যাব আমি এই দিকটাতে। দেখো এখানে কিন্তু একটা এক্সকাভেটর ট্রাক, অসাধারণ একটা এক্সকাভেটর ট্রাক। এটা কিন্তু 6টা চাকার সাথে রয়েছে এই এক্সকাভেটর ট্রাকটি। দেখো এটার মধ্যেও বেশ কিছু চমৎকার কালার রয়েছে। 6 হুইলার একটা এক্সকাভেটর ট্রাক, এটাকেও কিন্তু আমি কালেক্ট করে ফেললাম। আর এরপরে কিন্তু সামনে চলে যাচ্ছি আমি। আর সামনে যে এখানে দেখো এই ঝোপগুলোর মধ্যে, ঘাসগুলোর মধ্যে একটা স্কুল বাসকে পেয়ে গিয়েছি। এটা কিন্তু 6 চাকার একটা স্কুল বাস, 6 হুইলার, পুরোপুরি রিয়েলিস্টিক, একেবারেই একটা রিয়েল স্কুল বাসের মতোই কিন্তু দেখা যাচ্ছে এই 6 চাকার স্কুল বাসটিকে। তো এটাকেও কিন্তু আমি আমার এই বাস্কেটে কালেক্ট করে ফেলেছি। দেন আমি এই বাস্কেটের মধ্যে কিন্তু কালেক্ট করে ফেলবো বাকি যে টয় ভেহিকলসগুলো রয়েছে, সেই টয় ভেহিকলসগুলো। এখানে দেখতে পাচ্ছ সেই ডার্ট মোটর বাইকটি, অসাধারণ একটা কুল কালারের ডার্ট মোটর বাইক,
হুইলগুলো কিন্তু খুবই আই ক্যাচি কালারের সাথে রয়েছে এই ডার্ট মোটর বাইকের। আমি কিন্তু পানি থেকে এই প্রতিটা টয় ভেহিকলসকে কালেক্ট করছি, আর এই পানিগুলো কিন্তু বৃষ্টি থেকে জমা পানি। খুবই চমৎকার এই ডার্ট মোটর বাইকটিকেও কালেক্ট করে ফেললাম। আর তারপরে এইখানে এই শুকনো একটা বাঁশের উপরে দেখো একটা মিগ 29 ফাইটার জেটকে পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে একটা ফাইটার জেট বা যুদ্ধ বিমান। দেখো খুবই অসাধারণ একটা যুদ্ধ বিমান বা ফাইটার জেটকে কালেক্ট করে ফেললাম আমি আমার বাস্কেটে। আর দেন এই দিকটাতে যাব। ওয়াও ফ্রেন্ডস, এখানে কিন্তু আরও একটা কালারফুল টয়েস আমি দেখতে পেয়েছি, আর এই টয়েসটাকে এখন কালেক্ট করে ফেললাম। আর এটা হচ্ছে একটা মাউন্টেন বাইসাইকেল। দেখো খুবই চমৎকার কালার কম্বিনেশনের সাথে একটা মাউন্টেন বাইসাইকেল, যেটাকে আমি এখন আমার হাতে কালেক্ট করে ফেলেছি। খুবই অসাধারণ একটা মাউন্টেন বাইসাইকেল। তো এটাকেও আমি আমার বাস্কেটে নিয়ে নেওয়ার ট্রাই করছি। ইয়েস। আর এই দিকটাতে যাব। দেখো এই দিকটাতে যে কিন্তু একটা ট্রাক ভেহিকেল পেয়ে গিয়েছি আমি, একটা মিসাইল ট্রাক। অসাধারণ, এটাও কিন্তু মিলিটারি ইউনিটের একটা 6 হুইলার মিসাইল ট্রাক, যেটা যুদ্ধের সময় কাজে লাগে বা এটা ইউজ হয়ে থাকে যুদ্ধের টাইমে। তো এই 6 হুইলার মিসাইল ট্রাকটিকেও নিয়ে নিলাম। আর তারপরে এখান থেকে নিয়ে নেব কিন্তু আমি আরও একটা ট্রাক ভেহিকেল। আর এই ট্রাক ভেহিকেলটা হচ্ছে একটা মিক্সার ট্রাক, যেটা হচ্ছে সিমেন্ট মিক্সার কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত হয়। কিন্তু এই মিক্সার ট্রাকটি কংক্রিট মিক্সার আর সিমেন্ট মিক্সার তোমরা বলতে পারো এটাকে। তো এটাকেও নিয়ে নিলাম। আর তারপরে এইদিকে রয়েছে একটা স্পোর্টস মোটর বাইক, খুবই অসাধারণ কালারের আর পুরোপুরি রিয়েলিস্টিক মডেলের একটা স্পোর্টস মোটর বাইক। হোন্ডা, ইয়ামাহা, সুপার হিরো সব কিছুই কিন্তু স্টিকারের মধ্যে লেখা রয়েছে। খুবই আইক্যাচি কালার, একেবারেই অ্যাট্রাকটিভ একটা মডেল রয়েছে কিন্তু এই স্পোর্টস বাইকের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকেও নিয়ে আমি একটু সামনের দিকে যেতে না যেতেই আরও একটা টয়েস। আর এটা হচ্ছে একটা বাস ভেহিকেল, গ্রিন লাইন ট্যুর বাস। এটা কিন্তু 6টা চাকার সাথে রয়েছে এই গ্রিন লাইন ট্যুর বাসটি। দেখো খুবই অসাধারণ, একেবারে আইক্যাচি কালার, বেইনটেন টিভি সিরিজের স্টিকার করা এই গ্রিন লাইন ট্যুর বাসটি। এটাকেও কিন্তু আমি হাতে কালেক্ট করে ফেলেছি। আর এইদিকে আমি আরেকটা লুক দিচ্ছি, কিন্তু কোনো টয় ভেহিকলস কিন্তু আর দেখতে পাচ্ছি না। তো ফ্রেন্ডস চলো আমি তোমাদেরকে এই টয় ভেহিকলসগুলো আরও একবার তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। দেখো অনেক অনেক কালারফুল টয় ভেহিকলস আমি এই বাস্কেটে কিন্তু আজকে এই পানির মধ্যে থেকে কালেক্ট করে ফেলেছি, যেটা বৃষ্টির পানিতে জমেছিল। আর সেই জমানো পানিতেই কিন্তু এই টয় ভেহিকলসগুলোকে আমি কালেক্ট করে ফেলেছি। অসাধারণ কিছু টয় ভেহিকলস। এখানে ছিল একটা জিপ কার, এখানে একটা রেসিং কার অসাধারণ কালারের, একটা পুলিশ কার এসইউভি মডেলের, একটা পুলিশ হেলিকপ্টার, এটাও কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক, একটা যুদ্ধ বিমান মিগ 29 ফাইটার জেট, আর একটা অ্যানিমেল ক্যারিয়ার ট্রাক। এখানে রয়েছে একটা মিনি সাইজের ফানি মডেলের ট্রেন ইঞ্জিন, একটা স্কুল বাস পুরোপুরি রিয়েলিস্টিক। এখানে রয়েছে একটা এক্সকাভেটর ট্রাক, এখানে রয়েছে দেশি ভেহিকল রিক্সা, এখানে রয়েছে ইলেকট্রিক অটো রিক্সা। দেখো তারপরে রয়েছে একটা ডাম্প ট্রাক। এইদিকে কিন্তু একটা টয়েস আনঅ্যাটাচ হয়ে গিয়েছে, এটা কিন্তু মিসাইল ট্রাকটা ছিল। আর তারপরে একটা ডার্ট মোটর বাইক কুল কালারের সাথে, একটা মিক্সার ট্রাক সিমেন্ট মিক্সার, একটা মাউন্টেন বাইসাইকেল, একটা গ্রিন লাইন ট্যুর বাস 6 হুইলার, একটা স্পোর্টস মডেলের মোটর বাইক, আর সর্বশেষ একটা মিক্সার ট্রাক, আরও একটা মিক্সার ট্রাক। হোপফুলি তোমরা ভিডিওটা এনজয় করেছো। এনজয় করে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকে। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, বাই বাই।